রুহি, আমি সত্যি খুব লাকি যে তুমি আমার জীবনে এসেছো। তুমি আমাকে ভালোবেসেছো, আমি তোমাকে ভালোবেসেছি। তুমি গুরুর মতন একটা গ্যাংস্টারকে আবার তার কবির নামটা ফিরিয়ে দিয়েছো, যেই পরিচয়টা আমি ভুলেই গেছিলাম। একটা গ্যাংস্টারের ক্রাইম স্টোরিকে তুমি আবার লাভ স্টোরি বানিয়ে দিয়েছো। আমিও সালা একটা সাধারণ মানুষের মতন স্বপ্ন দেখতে শুরু করে দিয়েছিলাম। একটা পরিবার, বউ, ফুটফুটে একটা বাচ্চা। কিন্তু রুহি, সেটা তো আর হলো না। সবকিছু ঠিক ছিল রুহি, আর সবকিছু ঠিক হতো যদি আমাদের গল্পটা এখান থেকে শুরু হতো, ওখান থেকে নয় যেখানে আমার উপর গুলি চালানো হয়েছিল। ভুল হয়ে গেল না রুহি? ভালো হতো যদি বাকি দাগগুলোর সাথে সাথে আমি এই দাগটাও ভুলে যেতে পারতাম। এই যে এই দাগটা, যেটা আমার মনের খুব কাছে, যেটা তুমি আমায় দিয়েছ। গ্যাংস্টারকে গুলি মারলে ভালো হতো রুহি, কিন্তু তুমি তো আমার ভালোবাসাকে মারলে। ভুল হয়ে গেল না রুহি? তোমার এই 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 চুলের গন্ধে আমি আবার বেঁচে উঠলাম। ভালো হতো যদি আমার কথা শুনে তুমি আমাকে এই যুদ্ধে না পাঠাতে, কিন্তু তুমি তো উল্টে আমার হাতে বন্দুক দিয়ে বললে যে কোনো প্রশ্ন করবে না, আর আমাকে দিয়ে সেই সব করিয়ে নিলে যেটা তুমি করতে চেয়েছিলে। ভুল হয়ে গেল না রুহি? ভালো হতো যদি যদি আমার ভালোবাসা যেতে যেত, সেই ভালোবাসা যেটা সব জেনেও আমাকে আটকে রেখেছিল যে না, কোনো প্রশ্ন করবি না, নিজের রুহিকে দেওয়া কথা পূরণ কর। বিশ্বাস রাখ যে ও ঠিক তোকে সত্যিটা বলবে, যে হ্যাঁ আমিও ছিলাম সেই সেই 5 জনের মধ্যে। বলে দেবে কেন করলে এইসব, আর আটকে নেবে আমায়। কিন্তু না, তুমি তুমি কিচ্ছু বলে না। তুমি আমাকে আবার সেই পুরনো গুরু বানিয়ে দিলে, আর আমি শুধু অপেক্ষা করে গেলাম যে কবে তুমি আমাকে সত্যিটা বলবে। ভুল হয়ে গেল না রুহি? ভালো হতো যদি এই যুদ্ধে তোমার রাগ, অভিযোগ আর যাও ছিল তোমার মনে, সেটা শুধু আমার উপরে বার করতে। অন্তত আমার আমার বাচ্চার গুটি তো বেঁচে যেত। কিন্তু না, চলে গেল আমার বন্ধু, মরে গেল আমার বাচ্চা। ভুল হয়ে গেল না রুহি? আরে আমার বাচ্চার মুখ তো আমি দেখিও নি, কিন্তু আমার ভাই, আমার বন্ধু, সেও সালা মরে গেল, যার জন্য ভালোবাসার থেকেও বড় বন্ধুত্ব ছিল। তাহলে তো আমার জন্যেও ভালোবাসার থেকে বন্ধুত্ব বড় হওয়া উচিত, তাই না রুহি? তো বন্ধুত্ব ঋণ শোধ করি, ছোট করে দিই ভালোবাসাকে, হিসেবটা মিটিয়ে নি। তুমি কি হিসেব মেটাবে? হিসেব তো আমি মেটাবো। কষ্ট হচ্ছে, অস্বস্তি হচ্ছে, কেন আগে সবকিছু বলিনি? বেশ বেশ, তবে আজ বলছি সবকিছু, সব সত্যিটা বলছি। অনেক দেরি করে ফেললে রুহি, আসল তুমিটা দেখাতে। আমি তো শুধু একটাই দেখতে চেয়েছিলাম যে তুমি আমার থেকে বন্দুক তাক করতে পারো কিনা, কিন্তু তুমি পারলে। বেশ, মেরে ফেলতে চাও না আমাকে? শেষ করো এই গল্প, মেরে ফেলো আমাকে। কাম অন, শুট! আর হ্যাঁ, কারণ বলবে না, কারণ এখন না তো তোমার বলার কোনো অধিকার আছে, আর না আমার জানার। না আমার গুটি ফেরত আসবে, আর না আমার বাচ্চা, আর না এই গুরু কোনোদিনও আর কবির হতে পারবে। সো চালাও গুলি। চালাবো গুরু, চালাবো, মারবো তোমাকে। আর হ্যাঁ, তোমার বন্ধু চলে যাওয়ার দুঃখ আমারও আছে। আমি চাইনি গুটি এভাবে মারা যাক, কিন্তু বাচ্চা সে থাকলে তো মরবে,
সেদিন যখন গুটি ওর ছেলেকে নিয়ে এলো তখনই প্ল্যানটা আমার মাথায় এলো। এই লোকজন, ঘটনা, পুরোটা আমার প্ল্যান গুরু। পুরোটা একটা প্ল্যান, তার মধ্যে কোনো বাচ্চা নেই। হ্যাঁ, তোরা নিচে কি করে নামতে পারলে রুহি? যে বাচ্চা, কষ্ট হচ্ছে না? কষ্ট হচ্ছে, খুব কষ্ট হচ্ছে। এই কষ্টটাই তো দিতে চেয়েছিলাম আমি তোমাকে। জামাল আমার সমস্ত প্ল্যান জেনে গেছিল বলেই আমি এই কবিরের উপরে গুলি চালিয়েছিলাম। কারণ আমি তো সবসময় তোমাকে গ্যাংস্টার গুরু হিসেবেই দেখতে চেয়েছিলাম। গুরু থেকে কবির, কবির থেকে গুরু। কষ্ট হচ্ছে, কষ্ট পাও গুরু, ছটফট করো। কারণে একটা বছর, প্রত্যেকটা দিন, প্রত্যেকটা মুহূর্ত কষ্ট পেয়েছি আমি, ছটফট করেছি। আমি তো সেদিনই মরে গেছি যেদিন তুমি আমার বিষ্ণুকে মেরে ফেলেছিলে। বিষ্ণু? আমি মনে করিয়ে দিচ্ছি তোমাকে। তুমি ওটা ওখানে রাখো, আমি দেখছি। হ্যাঁ, ঠিক আছে। বিষ্ণু, একবার দেখো না। হ্যালো, পুলিশ! বিষ্ণু! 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 মন খারাপ করো না তুমি। তোমার বিষ্ণু মাথা উঁচু করে মরছে। একজন ভদ্রলোকের বিষ্ণু, ওঠো না বিষ্ণু, ওঠো না বিষ্ণু। রক্তের দাগ সহজে মোছে না, এটা তোমারই কথা না? তাহলে কি করে ভাবলে বিষ্ণুর রক্তের দাগ এত সহজে মুছে যাবে? আমার বিষ্ণু গ্যাংস্টার ছিল, তোমার মতো। আমার বিষ্ণু আমার জন্য বদলে গেছিল, তোমার মতো। আমার বিষ্ণু আমাকে ভালোবাসত, ঠিক তোমারই মতো। কিন্তু বললো কিভাবে? একটা ক্রিমিনালের মতো। ঠিক যেভাবে এখন তুমি মরবে। ও রুহি, এতদিনে আমার ব্যাপারে এইটুকু তো জেনে নিতে যে গুরু যখন কাউকে মারে একটা রক্তের দাগ পর্যন্ত ছাড়ে না। তুমি তো তাও কাদার জন্য বিষ্ণুর ডেড বডিটা পেয়েছিলে। আমি তো সালা ভাবতাম যে ভালোবাসা একা আমি অন্ধ হয়ে গেছি, কিন্তু তুমি তো আমার থেকেও বেশি। বিষ্ণুকে যারা মারলো তাদের সাথে গিয়েই হাত মেলালে। চলে যা বিষ্ণু, দূরে কোথাও চলে যা। কিন্তু এখন এখন আর কিছু করা যাবে না, আর আর কোনো লাভ নেই। তোমার ভালোবাসায় সব কিছু করলাম, আর তুমি এত সহজে বলে দিলে যে ভালোবাসা নেই। রুহি, তোমার মনে হয় তুমি আমাকে ভালোবাসো না? আরে আমার ভালোবাসা মিথ্যে যদি তুমি আমাকে না ভালোবাসো। হেরে যাবে আমার ভালোবাসা যদি তুমি আমায় না ভালোবাসো। কবির, যদি তোমার চোখে জল না আসে তাহলে তুমি আমায় ভালোবাসো না। যদি আমায় ছাড়া তোমার একা না লাগে তাহলে